এবং আমাদের ফ্রিজ 100% কপার। 100% কপার, 100% কপার লেখা, 100%। যেগুলা কপার ছাড়া ওগুলা বিল বেশি আসবে। আচ্ছা, আর এটার সাথে স্টেবিলাইজার ফ্রি আছে। অবশ্যই মাস শেষে 120 টাকা থেকে সর্বোচ্চ 160 টাকা আসবে। আমাদের এটা বিদ্যুৎ চলে গেলে আপনি একটানা 72 ঘন্টা পর্যন্ত আইস গলবে না। ছোট ফ্রিজ সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। 22% ডিসকাউন্ট দিব, যেটা আর কেউ দিতে পারবে না, একমাত্র বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এটা সবাইকে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল rsbd হিরোর পর্দায়। দর্শক, আজকে আমি চলে আসছি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক অপোজিটে ন্যাশনাল ব্যাংকের পাশেই বিসমিল্লাহ ইলেকট্রনিক্সে। এখানে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের বেশ কিছু নিত্য নতুন ফ্রিজ। তো সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং আমাদেরকে সহযোগিতা করবেন এই শোরুমের স্বত্বাধিকারী বাবু ভাই। তার সঙ্গে পরিচিত হব এবং ওনার থেকে পরিপূর্ণ অ্যাড্রেসটি নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখন চলে আসি বাবু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বাবু ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি তো চলে আসলাম আপনার বিসমিল্লাহ ইলেকট্রনিক্সে। তো আমার দর্শকদেরকে আপনার এখানে যে বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রিজ দেখছি ওয়ালটনের, সেই ফ্রিজগুলো সম্পর্কে আমি একটু জানতে চাই, আমার দর্শকদেরকেও জানাতে চাই। জি অবশ্যই, আজকে আমরা ওয়ালটনের কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলো আমরা দেখাবো। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই, আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে কিছু ওয়ালটনের ফ্রিজ দেখাবো। নতুন কিছু কালেকশন আছে এবং কি প্রত্যেকটা প্রাইসের দামও বলে দিব। সব তো অফিশিয়াল রেট দিবেন তাই তো? 100% অফিশিয়াল। আনঅফিশিয়াল হলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন কেউ যদি এটা আনঅফিশিয়াল প্রমাণ করতে পারে। এটা আমাদের বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন। 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন। তো চলেন আমাদের অ্যাড্রেসটাও আমি বলি। আমাদের অ্যাড্রেস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপর সাইডে। আমাদের অ্যাকুরেট ঠিকানা হইছে ঠিক আবুল হোটেলের অপর পাশে লেভেড হাসপাতাল এমনকি ন্যাশনাল ব্যাংক, দুইটার মাঝখানে আমাদের দোকান। দোকানের নাম হইছে বিসমিল্লাহ ইলেকট্রনিক্স। অ্যাড্রেস হইছে 66B মালিবাগ চৌধুরীপাড়া, ন্যাশনাল ব্যাংকের পাশে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ফ্রিজে চলে যাই, আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। জি বাবু ভাই, চলেন তাহলে আমরা দেখি। তো আপনার এখানে যে ইলেকট্রনিক্স পণ্যগুলো দেখছি আমার খুব ভালো লেগেছে। তার ভিতরে এখন এই নতুন বছরে যে সব ওয়ালটনের অনেক ধামাক্কা কালারফুল সব ফ্রিজগুলো দেখছি, তো এই ফ্রিজগুলো সম্পর্কে আমার দর্শকদেরকে যদি একটু জানাতেন। আলহামদুলিল্লাহ। তো চলেন আজকে আমরা কথা না বেরিয়ে ফ্রিজে চলে যাই, দেখাই আপনাদেরকে সবাইকে। আমাদের ওয়ালটনে খুবই আকর্ষণীয় একটা হট কালার ফ্রিজ, এটা অ্যাভেলেবেল না। অনেক স্ট্যান্ডার্ড কালার, অনেক গর্জিয়াস ফুল। এটা মডেল হইছে আমাদের 2 and 5। এটা রেট হইছে আমাদের 43,490 টাকা। এমআরপি প্রাইস, অফিশিয়াল প্রাইস হইছে 43,490 টাকা। আমরা ওখান থেকে আপনাদেরকে সর্বোচ্চ যেটা আর কেউ দিতে পারবে না, একমাত্র বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দিব 20% ডিসকাউন্ট, 22% ডিসকাউন্ট দিব, যেটা আর কেউ দিতে পারবে না, একমাত্র বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এটা সবাইকে দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি একটু সেটা আপনার কথার মাঝখানে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনার এটা কত লিটারের? এটা লিটার হইছে আমাদের 316 লিটার। 316 লিটার? 316 লিটার। বাহ, 316 লিটার, সাইজটা অনেক সুন্দর। 316 লিটার ফ্রিজ। এটা রেট হইছে 43,490 টাকা। যে বাসায় মনে করেন লোক একটু বেশি পরিবারের, সেই তাদের জন্য এটা মনে পারফেক্ট। এটা হইছে বড় পরিবারের জন্য। আমি একটু খুলে দেখাবো। হ্যাঁ, ভিতরটা আমরা করতে পারবেন। আচ্ছা, যেমন উপরটা কি মানে ডিপ? উপরটা ডিপ, নিচেরটা নরমাল আর ডিপ। নরমাল আর ডিপ। নিচেরটা নরমাল, উপরটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে আচ্ছা, আমি একটু দেখাতে চাই আমার এই দর্শকদেরকে যে ভিতরে যে কিয়াটা বডিটা মানে প্লাস্টিকটা, এটা মানে কি কতটা ভালো মানে সার্ভিস দিতে পারে? মানে কিছুদিন গেলে কি হলুদ হওয়ার সম্ভাবনা আছে? না, এরকম কোনো কমপ্লেইন হলে আমরা অবশ্যই 1 বছরের ভিতরে ফ্রিজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। 1 বছরের ভিতরে? 1 বছরের ভিতরে নতুন দিয়ে সম্পূর্ণ চেঞ্জ করে দিবে 1 বছরে। সেটা আমাদের অফিশিয়াল গ্যারান্টি কার্ডে লেখাই আছে, উল্লেখ করা, তাই না? 1 বছরের ভিতরে ফ্রিজে কোনো খাবারের
কোনো কমপ্লেইন হলে কোনো নষ্ট হলে সেই ক্ষেত্রে ফ্রিজ নতুন ফ্রিজ একটা দিয়ে আরেকটা দিয়ে দিবেন। আচ্ছা এই যে ফ্রিজের গায়ে যে ইয়াটা আছে ভিতর সাইডে যে রাবারটা, এই রাবারটা গ্যাসকেটটা, হ্যাঁ হ্যাঁ জি গ্যাসকেটটা এটা অনেক উন্নত মানের। আগে যেমন গ্যাসকেট গুলো আপনার ফিক্সড করা ছিল, এখন এটা আপনি আলগা, এটা আপনি চাইলে নিজেরও খুলে এটা পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবেন। পরিষ্কার করে লাগাই দিল, কিন্তু কোনো সমস্যা হলে এটা কি চেঞ্জ করার কোনো অপশন আছে? জি অবশ্যই আছে, অবশ্যই আছে। 1 বছরের ভিতরে ফ্রিজ নতুন আমরা রিপ্লেস করে দিব। আর 4 বছর স্পেয়ার পার্টস, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। বরফ জমবে বা এরকম কোনো ইয়া? জি এটা হইছে আমাদের অটো ফ্রস্ট, এটা হালকা তুষার পরিমাণ, ভিতরে আইস জমবে। আচ্ছা আচ্ছা হালকা। আচ্ছা। আগেরকার ফ্রিজে দেখা গেছে পুরো আপনার যেমন কচুনি দিয়া, হাতুড়ি দিয়া, দাও দিয়া, বড়ি দিয়া, কোবরিয়া এটা মাংস আলাদা করা লাগতো। এখন এই সিস্টেম না, এখন হচ্ছে সম্পূর্ণ অটো ফ্রস্ট। একটার সাথে খাবার আরেকটা আটকাবে না। আচ্ছা আমি আমার দর্শকদের জন্য আরেকটু জানতে চাই, ওয়ালটনে তো অনেক সবগুলাই এই একই প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো না, সেই ক্ষেত্রে জানতে চাইছি যে ওয়ালটনের যে ফ্রিজগুলা এটা বিদ্যুৎ সাশ্রয়ী কতটা? এটা আপনার মাসের সর্বোচ্চ থেকে আপনার 120 টাকা থেকে 160 টাকা এবং আমাদের ফ্রিজ 100% কপার। 100% কপার লেখা, 100%। যেগুলা কপার ছাড়া ওগুলা বিল বেশি আসবে। আচ্ছা। আর এটার সাথে স্টেবিলাইজার ফ্রি আছে, ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি আছে। অবশ্যই মাস শেষে 120 টাকা থেকে সর্বোচ্চ 160 টাকা আসবে। 160 টাকা জি সর্বোচ্চ। আর যেগুলো আপনি দেখবেন যে 100% আপনি এই কপার লেখা নাই, ওগুলো আপনার বিল আসবে একটু বেশি। জি। আচ্ছা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বিদ্যুৎ চলে গেলে দেখা যাচ্ছে অনেক জায়গায় 2 দিন 3 দিন পর্যন্ত বিদ্যুৎ আসে না, সেই ক্ষেত্রে আপনার ওয়ালটন যে ফ্রিজগুলো আছে সব ফ্রিজে আমি কিন্তু এই কথাটা জিজ্ঞেস করতে পারবো না, আমরা শুধু জাস্ট এরপরে দামটা জানিয়ে দেবো দর্শকদের আর সাইজটা। আমাদের এটা বিদ্যুৎ চলে গেলে আপনি একটানা 72 ঘন্টা পর্যন্ত আইস গলবে না। 72 ঘন্টা একটানা 72 ঘন্টা, যে কোনো খাবার পছন্দ করবে না? খাবার পছন্দ করবে। ওয়াও অনেক সুন্দর। তো চলেন পরে আরেকটা মডেল আছে, যেমন এই একটা আছে আপনার 382, এটার প্রাইস আছে 46,490 টাকা। এখান থেকে আমরা 22% ডিসকাউন্ট দিতে পারি। 22%। এমনকি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 22% ডিসকাউন্ট পাবেন। সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। যেমন এই একটা ফ্রিজ আছে 3x7। আচ্ছা ঠিক আছে, 3x7 আপনি এটা অনেক গর্জিয়াস। আমাদের এই ফ্রিজটা খুবই আকর্ষণীয়, এটা বিশাল বড় ডিপ, জায়গাটা অনেক বিশাল বড় ডিপ। এটা সাইডে পকেটও আছে, কিছু ফ্রিজ আছে সাইডে পকেট নাই। এটা উপরে কি উপরে ডিপ? জি এটা উপরে ডিপ, প্রত্যেকটাই উপরে ডিপ। সব নন ফাস্ট? জি সবগুলা ফাস্ট, অটো ফাস্ট। এই একটা মডেল আছে, এইটা 22% পাবেন। এই একটা মডেল আছে, এইটা 22% ডিসকাউন্ট পাবেন। দর্শক আমি বাবু ভাইয়ের সঙ্গে একটু আপনাদেরকে দেখাতে চাই, অবশ্যই কালারটা দেখছেন কি সুন্দর চকচকা কালার এবং গ্লাস ডোর, সব কিন্তু গ্লাস ডোর। এবারের বছরে মনে হচ্ছে আমার কাছে যে ওয়ালটন একটা অর্থাৎ খুবই চমৎকার কালার এবং ফুল টুল দিয়ে মানে স্ট্যান্ডার্ড একটা ফ্রিজ, বেশ কিছু ফ্রিজ তারা করছে। তো এরপরের গুলো আমরা একটু দেখতে থাকি, বাবু ভাই আমাদেরকে জান। যারা ব্যাচেলর অনেকে চাচ্ছে ছোট ফ্রিজ সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 26,990 টাকা। 26,990 টাকা। আমরা 22% ডিসকাউন্ট দিয়ে এটা ফ্রিজের রেট আসবে মাত্র 21,600 টাকা। আচ্ছা বাবু ভাই আমরা 21,600 টাকা নিচ্ছি না, আমরা 21,500 টাকা দিচ্ছি আপনাদেরকে। 500 টাকা দিচ্ছেন। এর ভিতরে আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে আমার যে চ্যানেলের থেকে কোনো দর্শক যদি আপনার কাছে আসে সেই ক্ষেত্রে কি কোনো একটু ডিসকাউন্ট দেওয়া সম্ভব হবে কিনা? অবশ্যই আপনার চ্যানেল যারা দেখে আসবে যদি স্ক্রিনশট দিয়ে ভিডিও নিয়ে আসে তাদের জন্য আমি আরো 300 টাকা অনার করে দিব। আরো 300 টাকা? আরো 300 টাকা অনার করে দিব। বাহ অনেক সুন্দর। তো এটা তো অনেক সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য অনেক, যারা এই ফ্রিজটা কি চাচ্ছে, অনেকের বাজেট কম ঠিক আছে, আবার তাদের জন্য আর কি মূলত এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র 21,500 টাকা। আবার ভাড়া বাসায় যারা থাকে তাদের জন্য অনেক সুবিধাজনক, অনেক সুবিধা হবে। তারপরে এই একটা সাইজ আছে যাদের বাজেট, ওটা মডেলটা কত ভাই? এটা মডেল আছে আপনি WFD 1B6 132 লিটার 132 লিটার একটা। তারপরে একটা ফ্রিজ আছে 1D4 157 লিটার, এটার প্রাইস আছে 28,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা দিয়ে দিতে পারবো। আচ্ছা মাত্র 23,000 টাকা দিয়ে দিতে পারবো, খুবই সীমিত সময়ের জন্য। আমাদের ভিডিও এগুলো কি আপনার খুবই সীমিত সময়ের জন্য। যারা
নিতে চান অথবা এই চ্যানেলটার নাম এসে বলবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাদের জন্য আরো 300 টাকা অনার করবো আমরা। এগুলা সবই তো মাল, যেমন এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল না, আমরা বললাম সবগুলো আপনাদেরকে 20% দিতে পারবো না। এই ফ্রিজটা আমরা দিতে পারবো সর্বোচ্চ 15%। সর্বোচ্চ 15%? সর্বোচ্চ 15%। সবাই 8% 10% দিবে, আমি সর্বোচ্চ 15% দিতে পারবো। আচ্ছা, সর্বোচ্চ 15%। এটা হচ্ছে ডিডি মডেল বলে, ডিডি টাচ সিস্টেম। আচ্ছা, টাচ, এটা সম্পূর্ণ টাচ ডিজিটাল। ওয়াও, আমাদের ওয়ালটনের 2023 সালের মডেল এটা। বাহ, নতুন আসছে। নতুন, জি একদম নিউ। এটা উপরে এটা প্রাইস হইছে ৫১৬৯০ টাকা, ওখান থেকে 15% ডিসকাউন্ট দিয়ে দিব শুধুমাত্র এইটা। আচ্ছা বাবু ভাই, আমাদেরকে এমন ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। বাহ, আমি আর একটু জিনিস জানতে চাচ্ছি, ওটা তো কি খোলা, ভিতরটা কি দেখানো সম্ভব? এটা ইনটেক, পুরোটাই ইনটেক, এখনো খুলি নাই। আচ্ছা ঠিক আছে, আজকে কেবল ডিসপ্লে দিছি, এখনো খুলি নাই। তো চলেন আমি আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। যেমন ওয়ালটনের একটা ফ্রিজ আছে, ঠিক আছে, খুবই সুন্দর, গর্জিয়াস, আকর্ষণ। আচ্ছা, ফুলটা খুবই সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এটা প্রাইস হচ্ছে ৪০,৯৯০ টাকা, ওখান থেকে 22% ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো। 22% ডিসকাউন্ট দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্ট। তারপর এই একটা মডেল আছে আপনার 282 লিটার 2S2 মডেল ইনভার্টার, ঠিক আছে, 100% কপার। এটাও আমরা আপনাকে 22% ডিসকাউন্ট কত লিটার এগুলা? 282 লিটার। 282। তার আগেরটা কত লিটার ছিল? তার আগেরটা ছিল 250 লিটার। 250 লিটার। তারপর আগে নতুন যেটা আসছে 348 লিটার। 380, 350 লিটার। আচ্ছা, 350 লিটার। লিটারটা একটু আমার দর্শকদেরকে জানিয়ে দিবেন। প্রত্যেকটাই আপনারা ভিডিও দেখলে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, মডেল যেটা পছন্দ হয় আমরা রেট বলে দিতে পারবো, অথবা আপনারা যদি ঠিকানা দেন আমরা ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে দিতে পারবো। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জন্য। দেখেন এখানে আরো কিছু মডেল আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আরো কিছু মডেল আছে, যেমন এই একটা ফ্রিজ আছে, যাদের বাজেট কম 25-26 হাজার টাকার ভিতরে ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারবে। এটা রেট হইছে 33,000 টাকা। 33,000 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকা করে দিতে পারবো। দর্শক আপনাদেরকে আমি বেশ কিছু বাবু ভাইকে দিয়ে ফ্রিজ দেখাতে পারলাম। এই মুহূর্তে আমি বাবু ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বাবু ভাই আপনারা কি, এটা তো একটা বড় অ্যামাউন্টের একটা মাল, সেই ক্ষেত্রে আপনারা কি কোনো কিস্তি সুবিধা দিচ্ছেন কিনা সেই বিষয়ে আমার দর্শকদেরকে একটু ইনশিওর করতে। কিস্তি অবশ্যই দিচ্ছি, কিস্তি নিলে আপনাদের লস এমআরপি যেটা সেটাই আমরা রাখবো, আর যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য 22% ডিসকাউন্ট পাবেন। 22% ডিসকাউন্ট পাবে নগদ নিলে, আর কিস্তিতে নিলে ওই ডিসকাউন্টটা পাবেন, এই ডিসকাউন্টটা পাবেন। এটা যা আছে তাই থাকবে। এটা কত দিনের জন্য আপনারা কিস্তিটা দিচ্ছেন? কিস্তিটা আমরা সর্বোচ্চ 3 মাস দিচ্ছি। সর্বোচ্চ 3 মাস। 3 মাস পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, এক টাকাও আপনি এক্সট্রা লাগবে না। আচ্ছা, তার 3 মাস ওভার হলে সেই ক্ষেত্রে প্রত্যেক মাসের জন্য 500 টাকা করে আপনার কিস্তি বাড়বে। 500 টাকা করে বাড়বে প্রত্যেক মাসের জন্য। সেটা কি কোনো আবার লিমিট আছে কিনা? না, ওটা লিমিট নাই, ওটা আনলিমিট। হ্যাঁ, অনেকে দেখা গেছে ফ্রিজ কিনতে আসছে, তার বাজেট হইছে 15-20 হাজার টাকা, সে চয়েস করে বলছে 30,000 টাকা, সেক্ষেত্রে তার 10,000 টাকা দিতে অনেক কষ্ট হয়। অবশ্যই কষ্ট হয়, ঠিক আছে, তো তাদের জন্য মূলত আমরা সময়টা একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা। ও তারপর আমাদেরকে একটু দেখান ফ্রিজগুলা, যে বাকি যে ফ্রিজটা আছে। তারপরে একটা আছে, এটারই একটা কালার আছে। তারপরে একটু ভিতরটা একটা ফ্রিজ আছে, খুবই আনকমন কালার, এটা अवेलेबल নাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার। ঠিক আছে, এটা গর্জিয়াস কালার, ব্ল্যাক এর ভিতরে আর কি, ব্ল্যাক এর ভিতরে আর কি। হ্যাঁ, এক ফুল ব্ল্যাক না, যদিও এটা আপনার ইয়া এস টাইপের কালার। তো ভিতরটা একটু যদি শেষ পর্যন্ত একটু দেখাইতেন যে কতটা জায়গা নিয়ে আছে। অবশ্যই দেখেন দর্শক, ভিতরের জায়গাটা বিশাল বড়, যারা অর্ধেক ডিপ চাচ্ছেন অর্ধেক নরমাল চাচ্ছেন তাদের জন্য এটা 50-50। বাবু ভাই আমাদেরকে শিওর করছে যে ভিতরের যে সাদা ইয়াটা দেখছেন পাটটা, এই পাটটা সহজে কালার চেঞ্জ হবে না, এবং যদি কোনো হয় সেই ক্ষেত্রে তারা রিপ্লেস করে দিবে। এক বছরের প্রত্যেকটা আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এক বছর। ভিতরের যে কভারটা আছে, এই কভারটা ফুড গ্রেড কভার, 100% ফুড গ্রেড কভার, এবং কম্প্রেসার হচ্ছে অত্যাধুনিক কম্প্রেসার, যেটা 10 বছর না 12 বছরের গ্যারান্টি দেওয়া আছে। আমার উল্লেখ করেই আছে, ডাইরেক্ট উল্লেখ করে আছে, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। তো অবশ্যই আমি আবারও বলতেছি, যেমন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সর্বশেষ আমি আবার ঠিকানা দিচ্ছি, আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ইলেকট্রনিক্স,
আমাদের ঠিকানা হয়েছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপর পাশে ল্যাবেড হাসপাতাল এমনকি এনসিসি ন্যাশনাল ব্যাংকের পাশে, দুইটার মাঝখানে আমার দোকান। দোকানের নাম বিসমিল্লাহ ইলেকট্রনিক্স। দোকানের হোল্ডিং নাম্বার হচ্ছে 66B এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা মডেল কালার আপনাকে দিতে পারবো। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আবার বাবুল ভাইয়ের সঙ্গে দেখা হবে, আরো ওনার ইলেকট্রনিক্স পণ্য নিয়ে সেইগুলো বিষয়ে কথা বলবো। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।